একদিন নকরানি একটা চকলেটকে ছোট ছোট টুকরো করে ফেলে এবং সেই চকলেটগুলি গুলিয়ে ডালগোনা ক্যান্ডি বানায় এবং তার মধ্যে ট্রায়াঙ্গেল শেপ দিয়ে দেয়, কারণ সানকি মালিক অর্ডার দিয়েছে সে এখন থেকে স্কুইড গেম দেখবে আর ডালগোনা ক্যান্ডি খাবে। নকরানি ইমোশন হয়ে বলে, মালিক আপনি কত ডালগোনা ক্যান্ডি বানিয়ে খাওয়াইছি, স্কোয়ার, রাউন্ড, ট্রায়াঙ্গেল, ঠিক আমার আজকে 1000 টাকার অনেক দরকার, প্লিজ আমাকে 1000 টাকা দিন না। মালিক বলে, ও তোমার পয়সা লাগবে, ঠিক আছে আমি দিতে রাজি, একটা শর্তে আমার সাথে স্কুইড গেম খেলতে লাগবে, তুমি যদি জিততে পারো তাহলে তোমাকে আমি 1000 টাকা দিব। এই দেখ নকরানি, এটা হলো পাথর খেলা, এই পাথর খেলা যদি জিততে পারিস আমার সাথে তাহলে তোকে আমি 1000 টাকা পুরস্কার দিব। নকরানি খেলতে খেলতে জিতে যায় আর সানকি মালিকের হাওয়া বেরোতে থাকে এবং তারপর নকরানি জিতে যায়। তারপর সানকি মালিক নকরানিকে 1000 টাকা দেয়, দেখে চিলড্রেন ব্যাংক অফ ইন্ডিয়া। নকরানির সাথে এরকম করা কি ঠিক হলো মালিকের?